প্রিয় এইচএসসি 2024 পরীক্ষার্থী বন্ধুরা, বোর্ড পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে তোমাদের জন্য এখন সবচেয়ে জরুরি স্বল্প সময়ে সর্বোচ্চ ইফেক্টিভ ওয়েতে এইচএসসির সকল বিষয়ের A to Z অর্থাৎ কনসেপ্ট প্লাস সিকিউ প্লাস এমসিকিউ একাধিক বা রিভিশন দিয়ে সম্পূর্ণ সিলেবাস সম্পন্ন করা। মূলত এই লক্ষ্যেই তোমাদের প্রয়োজনীয় সকল বিষয় মাথায় রেখে অনলাইনে আমাদের আয়োজন এইচএসসি ফাইনাল রিভিশন কোর্স। আর এই কোর্সে আগামী 13 ডিসেম্বর পর্যন্ত চলছে আর্লি বার্ড অফার। অফার চলাকালীন সময়ে বইসহ ৩,০০০ টাকার কোর্স ১,০০০ টাকা ডিসকাউন্টে ২,০০০ টাকা এবং বই ছাড়া ২,০০০ টাকার কোর্স ৫০০ টাকা ডিসকাউন্টে ১৫০০ টাকা। তাই আর দেরি না করে আর্লি বার্ড অফারে এনরোল করো এইচএসসি ফাইনাল রিভিশন কোর্স। বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো উদ্ভাস উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করো আমাদের ওয়েবসাইট www.udvash.com-এ।